আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে আবার চলে এলাম আরেকটি ভিন্ন ধরনের বড়া পিঠার রেসিপি নিয়ে। আমার আজকের বড়া পিঠাটা আমি দুধ আর নারকেল দিয়ে ভিন্ন স্বাদে বানিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই পিঠাগুলো কিন্তু খেতেও অসম্ভব মজা। তো চলুন দেরি না করে দেখে নিই এই মজার দুধ ও নারকেল দিয়ে বড়া পিঠাটা আমি কিভাবে বানিয়েছি। এখানে 3 কাপ লিকুইড মিল্ক নিয়েছি। দুধটাকে আমি ভালোভাবে জাল করে নিয়েছি। এখন আমি এখানে 2 কাপ দুধ নিয়েছি আর 1 কাপ দুধ আমি রেখে দিয়েছি। 1 কাপ দুধটা আমি পরে আমার কাজে লাগবে, সেই কারণে আমি রেখে দিয়েছি। এখন আমি এখানে নিয়েছি, আমি এখানে লেবুর ছোলা নিয়েছি। এবার আমি কেটে নিয়েছি। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন সাদা অংশটা চলে না আসে। আমি এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব এর মধ্যে দারচিনি, এটা জাস্ট ফ্লেভারের জন্য। এখন আমি ভালোভাবে জাল করে নিচ্ছি। আমার জাল করে না হয়ে গিয়েছে। এখন আমি দারচিনি আর লেবুর ছোলাগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি রেখে দেওয়া সেই 1 কাপ দুধের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এখন আমি ভালোভাবে দুধের সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় জাল করা দুধের মধ্যে কর্নফ্লাওয়ারটা ঢেলে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এখন অনবরত নেড়ে দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে হাফ কাপ চিনি দিয়েছি। এখন একটু ঘন হয়ে গেলে আমি এটা উঠিয়ে নিব। আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আটা আর সামান্য নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি। এখন আমি একসাথে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিলাম। এখন আমি ভেজে নিচ্ছি। দুধ ও নারকেল দিয়ে এই অসাধারণ বড়া পিঠাটা আমার ভেজে না হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। পিঠাগুলো কিন্তু খেতেও অসম্ভব মজা আর অনেকটাই ফুলেছে, দেখতেই পাচ্ছেন। আশা করছি আমার আজকের এই পিঠা রেসিপিটি সবার কাছেই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল অন করে দেবেন, যাতে আমি পরবর্তী কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথেই পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।